হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা 61 মাদারবোর্ডের কাজ করব। 61 মাদারবোর্ডের মডেল হচ্ছে গিগাবাইট GAH 61M S2B বাই V3। এই মাদারবোর্ডটির প্রবলেম হচ্ছে সাউন্ড প্রবলেম প্রচণ্ড হিট হয়ে যায়। এখন আমরা এই মাদারবোর্ডটি লাগিয়ে দেখব যে সাউন্ড কি প্রবলেম। তাই আমরা এই মাদারবোর্ডটি এখন লাগাবো। প্রথমে আমরা পাওয়ার সাপ্লাইটি খুব ভালোভাবে লাগিয়ে নিব। তারপরে প্রসেসর লাগিয়ে নিব। প্রসেসর লাগানোর সময় খুব সাবধানে লাগাতে হবে যাতে কোনো পিন বাঁকা টাকা না হয়, কারণ পিন বাঁকা হলে আর এই মাদারবোর্ড ডিসপ্লে আসবে না। তাই প্রসেসরটা লাগানোর সময় খুব সাবধানেই লাগাতে হয়। সব কিছু লাগানোর পরে আমরা পাওয়ার দিয়ে এবার মাদারবোর্ডটি উইন্ডোজ চালিয়ে দেখব। আমাদের উইন্ডোজটা হচ্ছে, নেট চলছে খুব সুন্দরভাবে। এই সাউন্ড চিপ প্রচণ্ড হিট হয়, এর কারণে সাউন্ড মনে হয় সাউন্ড চিপটা প্রবলেম হয়ে গেছে। আমি আপনাদের একটু ভিজিয়ে দেখাই যে কি গতিতে শুকিয়ে যায়। আবার আমি দেখাচ্ছি। ওই যে আমি পানি দিছি, নগদের সাথে সাথে শুকিয়ে যায়, তার মানে প্রচণ্ড হিট হওয়ার কারণে এই মাদারবোর্ডের সাউন্ড পাচ্ছে না। এখন আমি এই সাউন্ড চিপটা কাজ করব। আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, আমি কিভাবে এই সাউন্ড চিপ চেঞ্জ করি তা দেখেন। প্রথমে আমি হটগানটা হিট দিয়ে নিব। সাউন্ড চিপের মডেল হচ্ছে গিয়া ALC889। আমরা এই মডেলের সেম একটা নতুন সাউন্ড চিপ লাগাবো। আমরা একটু পেস্ট দিয়ে নিলে খুলতে সুবিধা হবে, তাই আমরা একটু পেস্ট দিয়ে নিই। এই যে আমাদের সাউন্ড চিপটা আমি এই পাশে রাখলাম। ভালোভাবে সমান করে নিতে হবে, কারণ অনেক সময় একটার সাথে আরেকটা রাং লেগে যায়, তখন সাউন্ড চিপ লাগালে শর্ট হয়ে যায়। শর্ট হওয়ার কারণে সাউন্ড আবার নাও দিতে পারে। তাই আমরা ভালোভাবে সমান করে নিব যাতে কোনোটার সাথে জয়েন হয়ে না থাকে। এখন আমরা নতুন একটা পার্স নিব। এই যে নতুন পার্স নিলাম আরেকটা। এখন আমরা এটা লাগাবো। নজল দিয়ে নিলে ভালো হয়, তাহলে মাদারবোর্ডের যে জায়গায় কাজ করবো ওই জায়গায় পুড়ে যাবে না, মানে কোনো দিয়ে। এখন সাউন্ড চিপটা বসাবো। সাউন্ড চিপটা বসানোর সময় খুব সাবধানে বসাতে হবে যাতে কোনো পার্টস একটার সাথে আরেকটা লেগে না যায়, তাহলে শর্ট হয়ে যাবে, তারপরে আবারও সাউন্ড পাবে না। তাই আমরা খুব সাবধানে সাউন্ড চিপটা লাগাবো।
আমরা এবার বেশি করে পেস্ট দিয়ে দিব, যাতে প্রতিটা পার্টস প্রতিটার সাথে খুব সুন্দরভাবে বসে যায়। হালকা চাপ দিয়ে তারপর আরেকটু হিট দিয়ে দিলে যাতে ভালোভাবে বসে এবং ভালোভাবে পার্টসগুলো একসাথে লেগে যায়। আমরা একটু হালকা চাপ দিয়ে নিব। সানচিপ লাগানোর পরে সানচিপটা ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। ঠান্ডা করতে হবে, কারণ গরম থাকলে যদি আমরা পাওয়ার দিয়ে লাগাই দেখা যাবে এই পার্টসের গরমে অন্য কোনো পার্টস কেটে যেতে পারে। তাই আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিব। এই যে আমাদের পুরাতন পার্টসটা, এটা এই জায়গায় রাখি। ঠান্ডার পরে ভালোভাবে আমাদের এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে, যাতে কোনো পেস্ট লেগে না থাকে। আমাদের পুরাতন পার্টসটা আমরা এই পাশে রাখলাম। পার্টসটা ঠান্ডার পরে এবার আমরা সবকিছু আবার পুনরায় লাগিয়ে পাওয়ার দিয়ে দেখি। আমাদের সাউন্ড চিপটা প্রবলেম ছিল, এই যে সাউন্ড চিপটা চেঞ্জ করলাম। এই যে আমাদের পুরাতন সাউন্ড চিপটা, সাউন্ডের আইকন আসছে। আমরা সাউন্ড দেখবো বাজিয়ে। সাউন্ড চিপ লাগানোর পরে আমরা এবার সাউন্ড চিপসের সাউন্ড বাজিয়ে দেখব। আমাদের এই সাউন্ড চিপ প্রবলেম ছিল, এটা প্রবলেম আমরা একটা নতুন লাগিয়ে দিয়েছি। এখন আমাদের মাদারবোর্ডে সাউন্ড পাচ্ছে, তার মানে সাউন্ড চিপ প্রবলেম ছিল। সাউন্ড চিপ আমরা চেঞ্জ করেছি, তার মানে সাউন্ড চিপটা প্রবলেম ছিল। এখন আমরা সাউন্ড চিপ চেঞ্জ করার পরে আমাদের মাদারবোর্ডে সাউন্ড আসছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আর বড় করব না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই।